হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি মাস্টার কম্বো। হ্যাঁ, মাস্টার কম্বো এলসিডির ভিতরে অনেকগুলো মডেলের দেখিয়েছিলাম। আজকে আপনাদেরকে আর একটা মাস্টার কম্বো এলসিডি দেখাবো, সেটা হলো ভিভো ভি9 অথবা V85। হ্যাঁ, দুইটা মডেলে হয়। এটা মাস্টার কম্বো। হ্যাঁ, মাস্টার কম্বো সুপার অরিজিনাল ডিসপ্লে। হ্যাঁ, যারা অরিজিনাল ভালো কোয়ালিটি ডিসপ্লে লাগাতে চান তারা এই এলসিডিগুলো নিতে পারেন। ভালো কোয়ালিটির এলসিডি অনেকে খুঁজেন কিন্তু অনেক জায়গা থেকে পান না। আমাদের কাছে বর্তমানে ভালো ক্যাটাগরি এলসিডি পাওয়া যায়। হ্যাঁ, অনেক কী লাগে হ্যাঁ 10 ওয়াট চার্জার। ভালো কোয়ালিটির এলসিডিগুলো চান তাদের জন্য আজকে ভিডিওটা এসেছি। এটা হলো ভিভো V9 অথবা V85। হ্যাঁ, এই ভিভো V9 V85 মাস্টার কম্বো এলসিডিগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা এলসিডিগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ রাখবেন এস.ই স্টোরে ফেসবুক পেজে অথবা ডিসক্রিপশন বক্সে। আসলে ভিভো V9-এর এলসিডিগুলো অনেকে অনেক জায়গা থেকে লাগিয়ে কাস্টমারদের ডেলিভারি দেন, কিন্তু দেওয়ার পর অনেক সময় কাঁপাকাঁপি করে অথবা ঠিক মতন কাজ করে না। হ্যাঁ, এসব ডিসপ্লেগুলোতে এই জিনিসগুলো হবে না, এই মাস্টার কম্বো এলসিডিগুলো। এবং এই মাস্টার কম্বো এলসিডিটা এতটা যে ভালো বলার মতন না, আসলে না ব্যবহার করলে তো বলা যায় না আসলে মাস্টার কম্বো এলসিডিগুলো কেমন পরিমাণ ভালো। হ্যাঁ, তো এই মাস্টার কম্বো এলসিডিগুলো আমাদের কাছে আছে। এই মাস্টার কম্বো এলসিডিগুলো আমরা হোলসেল এবং খুচরা দুটাই করে থাকি। যারা রাজশাহীর ভিতরে আছেন তারা তো অবশ্যই আমাদের কাছ থেকে দিতে পারবেন। যারা রাজশাহীর বাইরে হলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন, পাবেন। এবং এই আজকে দেখাবো আপনাদেরকে মাস্টার কম্বো এলসিডিটা দেখতে কেমন, এবং এটা প্রত্যেকটা প্যাকেট ইনটেক করা থাকবে, পার পিচে 1 পিচ করে থাকে। হ্যাঁ, এবং এই ডিসপ্লেটা দেখতে কেমন তা আপনাদেরকে আজকে আমরা দেখাবো। আমরা এখান থেকেই বর্তমানে প্রোডাক্টটা কাটার পরে আপনার প্রোডাক্টটা বের হবে। হ্যাঁ, কাটলাম। এই মাস্টার কম্বো প্যাকেটগুলো সম্পূর্ণটা ইনটেক থাকে। এখানে ইনটেক থেকে আমরা এইভাবে করে বের করবেন, বের করার পর আপনি ইনটেক প্রোডাক্ট পাবেন এইভাবে। তো এখানে ইনটেক প্রোডাক্ট থেকে আবার পাবেন হলো আপনি আবার এখানে র্যাপিং করা থাকবে, সেটাও কাটতে হবে। কাটার পরে আপনার এলসিটা বের হবে। বার হওয়ার পরে দেখেন আপনার মাস্টার কম্বো, এটার পরে আবার ইনটেক প্যাকেটিং করা আছে মাস্টার কম্বো। হ্যাঁ, দুইটা প্যাকেট বের হলো। এখান থেকে আবার এখানে পন্স দেওয়া থাকবে। অরিজিনাল মাস্টার কম্বো হয়ে থাকলে প্রত্যেকটার সাথে একটা ফোম দেওয়া থাকবে যেন চাপ দিলে ভেঙে না যায়। হ্যাঁ, আর এই মাস্টার কম্বো এলসিটা এখানে মাস্টার কম্বো এলসিটা এটা ফোম দেওয়া থাকবে। এখানে মাস্টার কম্বো ভিভো V9 অথবা V85, এখানেও খোদাই করে লেখা থাকে মাস্টার কম্বো। এবং এখানে আর্থিং পেজ দেওয়া আছে, কখনো আর্থিং করবে না এই আইসিগুলোর ক্ষেত্রে। আর এখন আইসিগুলো খুব ছোট মানে এতটা যে ছোট, মানে এত সুন্দর ফিটিং হয় বলার মতন না। তো এটা ভিভো V9 অথবা V85 ভিভো ফোনের, শুধু ভিভো ফোনে না সকল ধরনের প্রকারের আমাদের কাছে এলসিডি হোলসেল এবং খুচরা করে থাকি। তো মাস্টার কম্বো এলসিডিগুলো আজকে দেখালাম। মাস্টার কম্বোর ভিতরে আমার কাছে 10 থেকে 12টা মডেলের মাস্টার কম্বো এলসিডি আছে। যারা এলসিডিও নিতে চান তারা অবশ্যই যোগাযোগ রাখবেন এস.ই স্টোরের ফেসবুক পেজে অথবা ডিসক্রিপশন বক্সে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আগামীতে অন্য ভিডিও নিয়ে আসবো, আপনাদের মাঝে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। এই মাস্টার কম্বো এলসিডিগুলো এতগুলো মডেলের আমাদের কাছে এলসিডি আছে বর্তমানে। আরও মডেলের এলসিডি আছে, সবগুলো মডেল দেখালাম না আজকে আপনাদেরকে, এই দুইটা মডেলের এলসিডি দেখালাম। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।